চোখের পলকে আরও একটি বিশাল স্কুল ভবন ধ্বংস করে দিল পদ্মা। সেই সাথে বিলীন হয়ে গেল পদ্মার চরের আশেপাশের শত বাড়িঘর, বসত ভিটা হারিয়ে কাছে লাখো মানুষ। অন্যদিকে পাওবর গাফেলতিতে বাঁধ ভেঙে লক্ষাধিক মানুষ পানিবন্দী, খাবারের অভাবে মারা যাচ্ছে একের পর এক মানুষ। অপরদিকে বন্যায় রাজশাহী অঞ্চলের 7 লাখ মানুষ ক্ষতিগ্রস্ত, বাড়িঘর হারিয়ে সর্বশান্ত মানুষেরা অবস্থান নিয়েছে পথে ঘাটে এবং মিরপুর ড্যামরা টঙ্গীতে বানের পানি। এই সকল বিষয়ের বিস্তারিত সহ দেশের বন্যা পরিস্থিতির সবশেষ আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। এক বছর থেমে থেকে পদ্মা নদী আবারও আগ্রাসী রূপ ধারণ করেছে। পদ্মার প্রবল স্রোতের তোড়ে শরীয়তপুরের নড়িয়া উপজেলার চর আত্রা ইউনিয়নের 81 নং বসাকের চর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটি একতলা ভবন 29 জুলাই দুপুরে মুহূর্তেই নদী গর্ভে বিলীন হয়ে গেছে। ভাঙন ঝুঁকিতে রয়েছে বিদ্যালয়ের অপর দ্বিতল ভবনটিও। এছাড়া 4টি মসজিদ, একটি নুরানি মাদ্রাসা সহ জাজিরা ও নড়িয়া উপজেলার 498টি বসতবাড়ি পদ্মার ভাঙনে বিলীন হয়ে গেছে। এদিকে স্রোতের তোড়ে বুধবার চর আত্রা ইউনিয়নের বসাকের চরের 50টি বসতবাড়ি নদীগর্ভে বিলীন হয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। স্থানীয় সূত্রে জানা যায়, উজানের পানি নামতে শুরু করার পর থেকেই পদ্মা বেষ্টিত জাজিরা ও নড়িয়া উপজেলার নদী তীরবর্তী এলাকায় ভাঙন দেখা দেয়। বুধবার দুপুরে 2টার দিকে নড়িয়া উপজেলার চর আত্রা ইউনিয়নের বসাকের চর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একতলা একটি পাকা ভবন মুহূর্তের মধ্যেই নদীগর্ভে চলে গেছে। ঝুঁকিতে রয়েছে ওই বিদ্যালয়ের 30 গজ দূরত্বে থাকা দ্বিতল অন্য ভবনটিও। বসাকের চর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাহাঙ্গীর হোসেন জানান, পদ্মার দুর্গম চরাঞ্চলের শিশুদের প্রাথমিক শিক্ষা নিশ্চিতে 1942 সালে নড়িয়া উপজেলার চর আত্রা ইউনিয়নের 81 নং বসাকের চর স্কুলটি প্রতিষ্ঠিত হয়। বিলীন হওয়া ভবনটি 2015-16 অর্থ বছরে 32 লাখ টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছিল। এই বিদ্যালয়ের দ্বিতীয় ভবনটিও নদীগর্ভে বিলীন হলে অনিশ্চিত হয়ে পড়বে 375 জন কোমলমতি শিশুর শিক্ষা জীবন। জাজিরা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আশরাফুজ্জামান ভুইয়া জানান, পদ্মার প্রবল স্রোতে এ যাবৎ জাজিরা উপজেলার কুণ্ডের চর, বড়কান্দি ও নাওডোবা ইউনিয়নের 403টি বসতবাড়ি সহ অনেক ফসলি জমি বিলীন হয়ে গেছে। ইতোমধ্যে ভাঙন কবলিতদের মাঝে ত্রাণ বিতরণ করা হয়েছে এবং ত্রাণ বিতরণ কার্যক্রম অব্যাহত রয়েছে। নড়িয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও জয়ন্তী রূপা রায় জানান, এর আগে আরও 45টি বসতবাড়ি পদ্মায় বিলীন হয়েছে। ভাঙন কবলিতদের তালিকা প্রস্তুত করে প্রয়োজনীয় সহযোগিতা প্রক্রিয়া চলমান। এ ব্যাপারে জেলা প্রশাসক কাজী আবু তাহের বলেন, পদ্মার স্রোত বাড়ার সঙ্গে সঙ্গে আমরা স্থানীয় পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে স্কুল ভবনটি রক্ষার জন্য জিও ব্যাগ ডাম্পিং করেছিলাম, কিন্তু শেষ রক্ষা হলো না। বর্ষা মৌসুম চলে যাওয়ার পর শিক্ষার্থীদের পড়াশোনা চালু রাখার জন্য সংশ্লিষ্ট বিভাগকে নির্দেশ দেওয়া হয়েছে। ভাঙন কবলিত পরিবারগুলোর তালিকা প্রস্তুত করা হয়েছে। অন্যদিকে পানি উন্নয়ন বোর্ডের গাফেলতিতে এলানজানি নদীর বাঁধ ভেঙে টাঙ্গাইলের প্রায় লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। 29 জুলাই ভোররাতে সদর উপজেলার ঘারিন্দা ইউনিয়নের 3 নং ওয়ার্ডের নওগাঁ এলাকাটি বাঁধটি ভেঙে যায়। স্থানীয়দের অভিযোগ, পানি উন্নয়ন বোর্ডকে বারবার অবহিত করা হলেও প্রয়োজনীয় কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ঘারিন্দা ইউনিয়নের 3 নং ওয়ার্ডের ইউপি সদস্য সৈয়দ কবিরুজ্জামান ডল বলেন, বন্যার শুরু থেকেই বাঁধটি ঝুঁকিপূর্ণ ছিল। বিষয়টি পানি উন্নয়ন বোর্ডকে একাধিকবার জানালেও তারা কোনো ব্যবস্থা নেয়নি। গত কয়েকদিন যাবৎ পানি বৃদ্ধি পাওয়ায় পানি উন্নয়ন বোর্ড কিছু বস্তা ফেললেও তা স্রোতে ভেসে যায়। পরে বুধবার ভোরে বাঁধ ভেঙে ওই এলাকাসহ পার্শ্ববর্তী কালিহাতী উপজেলার পাইকড়া ও বল্লা ইউনিয়ন ও বাসাইল উপজেলার ফুলকি ও কাশিল ইউনিয়নের প্রায় লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। ঘারিন্দা ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল বারেক বলেন, পানি উন্নয়ন বোর্ডের গাফিলতিতে প্রায় 200 ফুট বাঁধটি ভেঙে গেছে। আস্তে আস্তে ভাঙার পরিধি আরও বাড়ছে। ইতোমধ্যে সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঘটনাস্থল পরিদর্শন করেছে। সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান আনসারি বলেন, পানি উন্নয়ন বোর্ড সময় মতো কাজ করলে বাঁধটি রক্ষা করা যেত। ঘটনাস্থল পরিদর্শন করে বর্ণাঢ্যদের মাঝে শুকনো খাবার বিতরণ করা হয়েছে। ভাঙা বাঁধের বিষয়ে দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে বলেও জানান তিনি। এ প্রসঙ্গে টাঙ্গাইলে পানি উন্নয়ন বোর্ড পাওবো নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ সিরাজুল ইসলাম বলেন, বাঁধটি আগে থেকে ঝুঁকিপূর্ণ ছিল। ওই বাঁধে গত 4-5 দিন যাবৎ কাজ চলছিল। গত রাত 11টা পর্যন্ত কাজ করা হয়েছে। পরে রাত 3টায় বাঁধটি ভেঙে যায়। পানি শুকিয়ে গেলে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। এদিকে বন্যায় রাজশাহী অঞ্চলে প্রায় 7 লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। নষ্ট হয়েছে 27,773 হেক্টর জমির ফসল। এক তথ্য বিবরণীতে এসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে রাজশাহী, নাটোর, নওগাঁ, সিরাজগঞ্জ ও বগুড়ার বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে।
বন্যার কারণে রাজশাহী জেলায় 11,235 জন, নাটোরে 30,500 জন, নওগাঁয় 18,968 জন, চাঁপাইনবাবগঞ্জে 400 জন, সিরাজগঞ্জে 5,04,000 এবং বগুড়ায় 1,33,090 জন মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। বন্যায় রাজশাহী জেলার 115 বর্গ কিলোমিটার প্লাবিত হয়েছে। নাটোরের সিংড়ার, নলডাঙ্গা ও গুরুদাসপুর উপজেলা 2টি পৌরসভা ও 17টি ইউনিয়ন প্লাবিত হয়েছে। নওগাঁ সদর জেলার মান্দা, আত্রাই, রানীনগর, পোরশা, সাপাহার ও মহাদেবপুর সহ 7 উপজেলার 17টি ইউনিয়ন প্লাবিত হয়েছে। মান্দা, রানীনগর ও আত্রাই উপজেলার বাঁধ ও স্লুইস গেট এলাকায় ভাঙন দেখা দিয়েছে। এছাড়া সিরাজগঞ্জের কাজীপুর সদর, বেলকুচি, চৌহালি, শাহজাদপুর, উল্লাপাড়া ও তারাস উপজেলার মোট 1028 কিলোমিটার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। বগুড়ার নিম্নাঞ্চল ও চরাঞ্চলে 167 গ্রাম প্লাবিত হয়েছে। পাবনার বন্যা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। বিভাগের 8 জেলার মধ্যে শুধু জয়পুরহাট এখন পর্যন্ত বন্যা দেখা যায়নি। এদিকে চাঁপাইনবাবগঞ্জে পদ্মা নদীর 3,300 মিটার ও মহানন্দা নদীর 1,754 মিটার বাঁধ অংশে ফাটল দেখা দিয়েছে। পদ্মা নদীর পানি এখন বিপদসীমার 1.64 মিটার, মহানন্দা নদীর পানি 0.86 মিটার ও পুনর্ভবা নদীর পানি 0.61 মিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তথ্য বিবরণীতে জানা যায়, বন্যা পরিস্থিতি মোকাবেলায় সরকারি ত্রাণ সহায়তা অব্যাহত রয়েছে। রাজশাহীতে 20 মেট্রিক টন চাল ও 1,20,000 টাকার নগদ সহায়তা দেওয়া হয়েছে। বিতরণ করা হয়েছে 960 প্যাকেট শুকনো খাবার। নাটোরে 68 মেট্রিক টন চাল ও নগদ 4,15,000 টাকা বিতরণ করা হয়েছে। দেশের উত্তর পূর্ব ও মধ্যাঞ্চলের 31 জেলায় চলমান বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। উত্তরাঞ্চল থেকে বানের পানি নামছে খুব ধীর গতিতে, কিন্তু 2-1 দিনের মধ্যে এই অঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি ঘটতে পারে। পূর্বাঞ্চলে কুশিয়ারা বাদে আর সব নদীতে বাড়ছে বানের পানি। উত্তর ও পূর্বাঞ্চল থেকে নেমে আসা পানি মধ্যাঞ্চলের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে। রাজধানীর আশপাশের নদ নদীতে পানি বাড়ছে। ইতোমধ্যে বন্যা কবলিত হয়ে পড়েছে ঢাকা শহরের মিরপুর, ডেমরা ও গাজীপুরের টঙ্গী এলাকা। আগামী 24 ঘন্টায় এসব এলাকার বন্যা পরিস্থিতির আরও অবনতি হতে পারে। ঈদুল আজহা আসন্ন হলেও প্লাবিত এলাকাগুলোতে ঈদের কোনো আমেজ নেই বানভাসীদের মনে কোনো সুখ। এদিকে প্লাবিত এলাকায় মানুষের বর্জ্য ও বানের পানি মিশে একাকার হয়ে যাওয়ায় অধিবাসীরা রয়েছে মারাত্মক বিপদে। ইতোমধ্যে চারিদিকে ছড়িয়ে পড়েছে পানিবাহিত নানা রোগবালাই। একদিকে বানের পানি, অন্যদিকে বিশুদ্ধ সুপেয় পানির অভাবে প্লাবিত এলাকাগুলোতে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বসতবাড়ির ঘরগুলোতে পানি ওঠায় বেড়েছে সাপ ও কীটপতঙ্গের উৎপাত। এদিকে চলতি বন্যায় নানাভাবে ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা দিন দিন বাড়ছে। 24 ঘন্টায় আরও 37,000 পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের তথ্য অনুযায়ী 154 বন্যা উপদ্রুত উপজেলায় 917 ইউনিয়নে 10,21,834 পরিবার পানিবন্দী। আগের দিনে ছিল 908 ইউনিয়নের 9,84,819 পরিবার পানিবন্দী। সরকারি হিসাবে এখন পর্যন্ত 41 জন বন্যায় মারা গেছে। সব মিলে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা 48,56,628 জন। দিন দিন ক্ষতিগ্রস্ত এবং পানিবন্দী লোকের সংখ্যা বাড়ছে। বুয়েটের পানি ও বন্যা ব্যবস্থাপনা ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর AKM সাইফুল ইসলাম যুগান্তরকে বলেন, বৃষ্টিপাতের আগামী 10 দিনের যে পূর্বাভাস আছে তাতে মনে হচ্ছে মধ্য আগস্টের আগে আমরা বন্যামুক্ত হচ্ছি না। সব মিলে এবার প্রায় 1.5 মাস স্থায়ী হতে পারে বন্যা। এই পরিস্থিতিতে ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রম এবং নদী ও বাঁধ ভাঙন রোধে পর্যাপ্ত পদক্ষেপ নিতে হবে। এ বিশেষজ্ঞ আরও বলেন, ব্রহ্মপুত্র এবং মেঘনা অববাহিকার পানি নিষ্কাশিত হয় মধ্যাঞ্চল দিয়ে। দীর্ঘমেয়াদী বন্যা হলে এ পানির ঢেউ রাজধানীতেও লাগে। আবহাওয়া সংস্থাগুলো বুলেটিনে দেখা যায়, দেশের ভেতরে বাইরে 3 দিন ধরে চলছে ভারী বৃষ্টিপাত। ফলে ভারতের পূর্বাঞ্চলীয় বিভিন্ন রাজ্য থেকে বানের পানি আসছে। সরকারি বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র FFWC বলেছে, বর্তমানে 18টি নদী 27 পয়েন্টে প্রবাহিত হচ্ছে বিপদসীমার ওপরে। ঢাকার বালুনদ তীরবর্তী বন্যা কবলিত মানুষ 15 দিন ধরে বন্যা পানিবন্দী থাকলেও তাদের কাছে এখনও কোনো সাহায্য আসেনি। বাড়িঘর, রাস্তাঘাট পানিতে ডুবে যাওয়ায় উঁচু স্থান ও অভ্যন্তরীণ ব্রিজের মধ্যে বসবাস করতে হচ্ছে অনেককে। সেই সঙ্গে গবাদি পশুগুলোকে রাস্তা বা ব্রিজের মধ্যে রাখতে হচ্ছে। সরেজমিনে দেখা গেছে, বালুনদ তীরবর্তী নিম্নাঞ্চলের এলাকাগুলো বানের পানিতে তলিয়ে গেছে। রাস্তা, কৃষিজমি ও বাড়ির আঙিনা, অধিকাংশ বাড়িঘরে প্রবেশ করেছে পানি। 24 ঘন্টায় পানি আবারও কিছুটা বেড়েছে। এলাকার কিছু কিছু প্রধান সড়কেও বালু নদের পানি এসে পড়েছে। ঢাকা 9 আসনের এমপি সাবের হোসেন চৌধুরী যুগান্তরকে বলেন, প্লাবিত এলাকার বন্যা পরিস্থিতি আমি দেখছি। বন্যা কবলিতদের মাঝে এখনও কোনো সরকারি সহযোগিতা বা ত্রাণ সহায়তা অনুমোদন হয়নি, তবে সরকারি অনুমোদন হলেই আমরা ব্যবস্থা নেব। প্রিয় ভিউয়ার্স,
ভাইরাস ও বন্যায় সর্বশান্ত হয়ে যাচ্ছে গোটা দেশের মানুষ। এ থেকে বাঁচার কোনো উপায় নেই, একমাত্র স্বয়ং আল্লাহ তাআলা পারেন রক্ষা করতে। মহান আল্লাহ তাআলা আমাদের রক্ষা করুন, আমিন। কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। সেই সাথে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন ও অনেক শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন। গোটা দেশের বন্যা পরিস্থিতির সর্বশেষ আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।